নমস্কার বন্ধুরা, সুস্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে বাঙালিদের খুব প্রিয় একটা মিষ্টি লবঙ্গ লতিকার রেসিপি শেয়ার করব। খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন লবঙ্গ লতিকার এই প্রিপারেশনটি। তাহলে আসুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা খোয়া ক্ষীর আর চিনি। এটা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো নেড়ে নেব। 5-7 মিনিট নেড়ে নেওয়ার পর এখানে আমি 1/4 কাপ মতো জল অ্যাড করেছিলাম। জলটা দেওয়ার পর এটা চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমন্ড কুচি, কাজু বাদাম কুচি আর কিশমিশ কুচি। এবার এটা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সমানে এটা নেড়ে যেতে হবে। এটা যখন দেখব যে এরকম ঘন হয়ে এসেছে তখন এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা হতে দেব। এবার আমি লবঙ্গ লতিকার জন্য ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম ময়দা, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, চিনি আর সাদা তেল। এই ময়ানটা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। ময়ানটা মিশিয়ে নেওয়ার পর হাতে এভাবে চেপে একটু দেখে নেব যে এটা এভাবে ডাব পাকিয়ে যাচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে জল অ্যাড করে এটার একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এবার হাতে একটু তেল নিয়ে এই ডোটার মধ্যে আবারও একটু ভালোভাবে মাখিয়ে নেব। এবার এটাকে ঢেকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি লবঙ্গ লতিকার জন্য রস তৈরি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম জল আর চিনি। এটা দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এলাচ। এলাচটা দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে এরকম ঘন একটা রস তৈরি করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই রসটা আমি ঠান্ডা হতে দেব। এদিকে ময়দাটাও আমার 15 থেকে 20 মিনিট মতো হয়ে গেছে। এবার এটাকে আবারও একবার ভালো করে মেখে নিতে হবে। এবার এই পুরো ময়দার মাখাটার থেকে এটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার এটার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা লুচি খাওয়ার জন্য যে সাইজের লেচি কেটে থাকি ঠিক সেই সাইজের লেচি কেটে নিতে হবে। এবার একটা লেচি নিয়ে এর গায়ে একটু তেল বুলিয়ে নিয়ে এটা আমি বেলে নেব। একটু বড় সাইজের লুচির আকারে এটা বেলে নিতে হবে, আর একটু পাতলা করেও বেলে নিতে হবে। লুচিটা বেলা হয়ে গেলে এবার এই পুরটার থেকে কিছুটা পরিমাণ পুর আমি তুলে নিলাম। এবার এটাকে হাতের সাহায্যে এভাবে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এবার এটাকে এভাবে চ্যাপটা করে একটা চৌকো শেপ এটার দিতে হবে। এরকম চৌকো শেপ হয়ে গেলে এবার এটাকে এই লুচিটার মাঝখানে দিয়ে দিলাম। এবার আমি বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। জলটা নিয়ে এই লুচিটার চারিধারে এভাবে আঙুলের সাহায্যে জলটা লাগিয়ে দিতে হবে। জলটা লাগিয়ে দেওয়ার পর একটা সাইড ধরে তুলে এভাবে পুরো পুরটা কভার করে দিতে হবে। আর হাতের সাহায্যে এভাবে চেপে চেপে এটা মুড়ে ফেলতে হবে। এবার অন্য সাইডটাও এভাবে তুলে একইভাবে চেপে চেপে হাতের সাহায্যে ভালোভাবে মুড়ে ফেলতে হবে। এটা খুব ভালোভাবে যদি চেপে না করেন তাহলে কিন্তু এগুলো ভাজার সময় এটা কিন্তু খুলে যেতে পারে। এবার এটাকে উল্টে নিয়ে এর সাইডগুলোতে আবারও একটু জল লাগিয়ে আবার এটাকে ফোল্ড করে নিলাম। এটা ভালোভাবে একে অপরের সাথে লেগে গেলে এবার একটা লবঙ্গ নিয়ে নিলাম। এবার লবঙ্গর মাথাটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এটা কেটে বাদ দেওয়ার পর এটা লবঙ্গ লতিকার মাঝখানে এভাবে লাগিয়ে দিতে হবে।
তাহলেই লবঙ্গ লতিকাটা তৈরি হয়ে গেল। এবার কড়ার মধ্যে নিয়ে নিলাম ঘি। ঘিয়ের জায়গায় আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে লবঙ্গ লতিকাগুলো দিয়ে দেব। আর লবঙ্গ লতিকার যে দিকটাতে আমি লবঙ্গ লাগিয়েছি সেই দিকটা নিচে দিক করে দিতে হবে। এবার এটা আমি লো ফ্লেমে 5 মিনিট মতো ভেজে নেব। 5 মিনিট পর এবার এগুলো আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবারও একবার এটা উল্টে দিলাম। এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, আর প্রতি 5 মিনিট অন্তর অন্তর এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এটা যখন দেখব এরকম লালচে রং ধরে এসেছে, তখন এবার এগুলো আমি তুলে নিলাম। এখানে আমার লবঙ্গ লতিকাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি রসের মধ্যে ডুবিয়ে নেব। এখানে রসটাও দেখুন আরও কিছুটা ঘন হয়ে গেছে। এবার ভাজা লবঙ্গ লতিকাগুলো নিয়ে এর মধ্যে আমি ডুবিয়ে দেব। সবগুলো একসঙ্গে দেওয়া যাবে না, একসঙ্গে 2 কি 3টে লবঙ্গ লতিকা ডুবিয়ে ফেলতে হবে। ডুবিয়ে নেওয়ার পর এবার ওপর দিক থেকে রসটা এভাবে এর ওপরে দিয়ে দেব। একটা দিক ডুবিয়ে 1 মিনিট মতো ভিজিয়ে রাখব। একটা দিক 1 মিনিট ভিজে গেলে তারপর আরেকটা দিক উল্টে দিলাম। আরেকটা দিক উল্টে এটাকেও আবার 1 মিনিট মতো ভিজিয়ে রাখব। এভাবে দুটো দিক মোট 2 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। এবার লবঙ্গ লতিকাগুলো আমি তুলে নিলাম। এভাবে বাকি লবঙ্গ লতিকাগুলো আমি রসে ডুবিয়ে তারপর এটা তুলে নেব। আধ ঘন্টা পর এটা আমি সার্ভ করব। দোল উপলক্ষে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন লবঙ্গ লতিকার এই প্রিপারেশনটি। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ রইল।